হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি সুন্দর অনুচ্ছেদ রচনা। আজকে আমাদের অনুচ্ছেদের বিষয় হলো বাংলার সৌন্দর্য সৃষ্টিতে বাংলার পাখি। তাহলে এসো বন্ধুরা, আমরা শিখে নিই এই অনুচ্ছেদ রচনাটি। বঙ্গজননীকে সৌন্দর্যময়ী করে তুলতে প্রকৃতি কোনো দিক থেকে কার্পণ্য করেননি। উত্তর দিক পাহাড় দিয়ে ঘিরেছেন, দক্ষিণ দিক সাগরের জল দিয়ে ধুয়ে দিচ্ছেন, আর মধ্যভাগে রেখেছেন অতি উর্বর পলিমাটি সমৃদ্ধ সমতল ভূমি। সামান্য পরিশ্রমেই যে ভূমি হয়ে ওঠে শস্য শ্যামল। কিন্তু এ তো বঙ্গজননীর বহিরঙ্গের রূপ। প্রকৃতি বাংলাকে সাজিয়েছেন শত সহস্র রকমের গাছপালা, ফল ফুল আর পশু পাখি দিয়ে। এদের মধ্যে বাংলায় পাখির প্রাচুর্যের কথা বিশেষভাবে বলতে হয়, কারণ যে অঞ্চল বা স্থান প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত নয়, সেখানে পাখিরা যায় না। বাংলায় স্থলচর এবং জলচর পাখিদের সমারোহ। ভোরবেলা কাক চড়াইয়ের ডাকে আমাদের ঘুম ভাঙে। বসন্তে আম গাছের ডালে আম্র মুকুলের সমারোহের মাঝে লুকিয়ে থাকা কোকিল তার সুমধুর কুহু কুহু ডাকে চারদিক মাতিয়ে তোলে। গাছে গাছে আরও কত পাখির নাচানাচি আর গান। দোয়েল, শালিক, ফিঙে, পাপিয়া, বউ কথা কও, কাঠঠোকরা প্রভৃতি। বাড়ির কার্নিশে পায়রাদের অবিরাম বকম বকম ডাক যেন কানে সুধাবর্ষণ করে। বক, মাছরাঙা, গাংচিল, রাজহাঁস, পাতিহাঁস, বেলেহাঁস প্রভৃতি জলচর পাখিরা মনের সুখে এদেশের খালে পুকুরে বিচরণ করে। শীতের আগে দূর বিদেশ থেকে দল বেঁধে হাজার হাজার পাখি হাজির হয়, এদেশের জলাভূমিগুলি মাতিয়ে তোলে। শীতের শেষে আবার উড়ে চলে যায়। পাখিরা প্রকৃতির অপরূপ সৌন্দর্যের প্রতীক। দুর্ভাগ্যক্রমে মানুষের হিংস্রতা এবং পরিবেশ দূষণের কারণে বিদেশ থেকে আগত পরিযায়ী পাখিদের সংখ্যা কমছে। আমাদের চারপাশের পরিচিত পাখিদেরও সংখ্যা কমে আসছে। নিজেদের যদি আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জীব বলি, তাহলে আমাদের পবিত্র কর্তব্য হবে প্রকৃতির অনাবিল সৌন্দর্যের প্রতীক পাখিরা যাতে নির্ভয়ে ও স্বাধীনভাবে বিচরণ করতে পারে তার ব্যবস্থা করা। তাহলে বন্ধুরা, আজকে আমরা শিখে নিলাম বাংলার সৌন্দর্য সৃষ্টিতে বাংলার পাখির কী গুরুত্ব আছে তার এই সুন্দর অনুচ্ছেদ রচনাটি। তাহলে বন্ধুরা, আশা করছি তোমাদের এই অনুচ্ছেদটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকে প্রেস করে দিবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।